হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। তো আজকে একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো আমার যে মুখ ভেঙানো ভিডিওটা ছিল, যাই হোক 100 মতন 80-90 ভিউজের মধ্যে আছে। তো আমার ভালো লেগেছে, কারণ আমার এর আগে এরকম ভিউজ 80-90 ভিউজ তো হয়নি, 10-20 ভিউজ হয়। তো যার জন্য আমি একটা ভিডিও নিয়ে এসেছি তোমাদের সামনে, চ্যালেঞ্জ ভিডিও। হ্যাঁ, ঠিক ধরেছো, এবার আমি হাঁচি দিব। তো আমি কতগুলো হাঁচি দিতে পারি তো ওটাই তোমাদেরকে দেখাবো। আর আমি তো এমনি ঠান্ডা প্রচুর লাগে, আমি হাঁচি দিতে পারি। তো ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে, কারণ ছোটোবেলায় এত হ্যাঁচি দিতাম, মা বলতো চুপ কর, এত হ্যাঁচি দিস না। বা এখনও যদি হ্যাঁচি দেই, লোকের সামনে একটু ভালো লাগে না, যে অফোর্ড ফিল করে। তো চলো আজকে আমি হ্যাঁচি দিব, ওইটা আমি ভেবেই পাচ্ছি না। তো চলো একটা কাগজ নিয়ে নিলাম। এই যে চুপ। তো আমার হ্যাঁচিটা ভালোই হয়। চুপ চুপ। দাঁড়ো, এবার এই পাশ থেকে করি। ঠান্ডায় লেগে গেল। আরেকবার চেষ্টা করে দেখি। আমার অবস্থা খারাপ। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।